হ্যালো বন্ধুরা, সবাইকে ভাইফোঁটার শুভেচ্ছা। আজ ছিল ভাইফোঁটা, তাই জন্য আজকে নিজের হাতে রান্না করেছি। যেমন হচ্ছে চিকেন কষা, আর করেছিলাম হচ্ছে ফ্রায়েড রাইস। তো ফ্রায়েড রাইসের রেসিপিটা আমি মানে ফ্রায়েড রাইসটাকে আমি দেখাতে পারলাম না, আমি চিকেনটাকেই দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, দেখে তোমাদের কেমন লাগছে এবং তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। আর যদি রেসিপি জানতে চাও বন্ধুরা, তো আমাকে কমেন্ট করো, আমি সেটা জানিয়ে দেবো। অনেক ধন্যবাদ।